শার্প ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ফ্রিজ কত লিটার? 400 লিটার বরাবর, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। অরিজিনাল, হ্যাঁ। উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড। জি। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে 50,000 দিয়ে দেবো জান। এটাও 50,000 টাকা হ্যাঁ। দিবেন। দাম কেমন? এটার দাম দিচ্ছি ভাই 45। আর ভিডিও দেখে আসলে একবারে 5,000 কমে দিলাম, 40 40 35 35 জান, 29,000 দিয়ে দেবো ফাইনাল। একবারে ফাইনাল 29,000 টাকা। আচ্ছা, পাশে একটা দেখি। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। কত লিটার? এটা 300 লিটার বরাবর, 300 গ্যাস লিটার। কম্প্রেসর সব অরিজিনাল, ইনভার্টার ফ্রিজ, ন্যানো উপরে ডিপ টাইটানিয়াম। নিচে নরমাল, হ্যাঁ। সবকিছু ওকে। জি। দাম কেমন যাচ্ছে? এর দাম দিচ্ছি ভাই 35। ভিডিও দেখে আসলে 3,000 কমে দিলাম জান, 32। সুযোগ তাহলে দিয়ে দেন। আরো 2,000 কমে দিলাম, 30। জানুয়ারি যে ফেব্রুয়ারি পড়তেছে 29, আর সুযোগ আছে? 28, আর আছে 27 দিয়ে দেবো জান ফাইনাল। ফাইনাল।